आचार्य स्वामी श्री श्री
विभाग भर्ती प्रधानमंत्री बाहर योजनाएं एजेंट डायरेक्ट फिल्म बोल रहे नहीं ए महाराज दुर्गा चंद्र एजेंट से सुनते और मानी राधा रानी कोणार्क हृदय संपत्ति एजेंट की स्पष्ट रूप में भागवत के नाम का बोले नहीं तिनी दुर्गीय बोले से एजेंट जगह श्री सुखदेव गोस्वामी राधा रानी के विज्ञान का करे बोले के राधे आपका नाम का भागवत ज्ञान के होने को राधा रानी जी नीचे के आते से दिए थे आमार नाम के रूप में स्पष्ट रूप में दिए थे नीचे वाले लुकीय आमार नाम का करे एजेंट के राधा रानी नाम का करे भी स्पष्ट रूप में नहीं एक आपने सिखा लक्ष्मी और राधा की लक्ष्मी और राधा को राधा रानी के प्रेम का भाव पत्र से जुड़ता ऐसे में वृंदावन के रचक का सेवा पूजा सेवा के माने की विश्व ब्रह्मांड का आगे यह पूजा है विश्व ब्रह्मांड के कृष्ण के पूजा करे कृष्ण के सेवा करे किंतु कृष्ण का सेवा करे वृंदावन के दिन में वो कहने सेवा पूजा है सेवा पूजा माने की जिन्हें प्राप्त करता तो अनंत कोटि विश्व ब्रह्मांड के लिए माही माने गोविंद के भक्ति का सवाल करने वाला
जब भगवान कृष्ण के पुतना के मारे नंदबाबा के थे मथुरा के कौन थे इन्हीं जो हम कैसे देखते हैं पुतना से लो प्रथम तो वो खूब सहजे कुछ सुंदर रूप धारण करे तो कि वो और भी के जाकर राखन सी तपन नंदबाबा के को यदि केवल आसना नंदबाबा ने जाके जाके ढूंढे दिया हम ना सेकंड का फॉरवर्ड डाल लगी है जाके तक तो उधर को हम ना एक हम सी ठाकुर जी का दर्शन कर लेते सी देखले आमी तो प्रभु समस्त लीला देखे थी किंतु तिनी भगवान भयो यदि छेले देर देखने की चीजें ना करना छेले की कर काम ना करे तब हम माँ सुनते बारे छेले की चीजें ला आज विश्व ब्रह्मांड के लिए चला चे एक हम माँ जैसा सी कर चे गोपाल के हाथ करे आंकुर भर दी ताकि हमारा भी सिखा चे ठाकुर निजे के लिए लुका देख पा रहे हैं बल्कि
বলে সিগারেট আছে সর্বশ্রেষ্ঠ বস্তু সিগারেট আছে বলতে পারি কি আছে সিগারেট আছে জগতের সর্বশ্রেষ্ঠ বস্তু সিগারেট আছে আছে এইখানে সিগ নিয়ে ঢুকাতে পারে কে বলবে আমি মার্কেট খালি হয়ে যাবে সব সব কেউ ঢুকতে হতে পারে খালি হয়ে যাবে খালি হয়ে যাবে इन्हें सिगरे माथा पे भगवान का चरणा पड़ पति पाप श्री गंगा से भी आते बस श्री गंगा देवी की अपना के उत्तर मुझे बताना चाहते हो अपना के बता सकते हम एक हम बोलते हैं तो देवी मां की एक माने बता सकते हम सब कृष्ण देवी पर बता सकते एक हम सब देखते हैं कि ये वो सारी बड़ी है গোপাল কে দর্শন করতে এসেছে ওখানকার চৌকিদার ছিল এখন সিং বললে আমি শুনলাম মা যশোদাকে একটা সুন্দর দেবী গোপাল জন্ম দিয়েছে উনি বলছে যশোদা গোপাল কিন্তু তোমার কি হয়েছে বলে একটু তাকে দর্শন কর বলে বাবা দর্শন হবে না কিছুদিন আগে ঘটনা এসে গেছিল বলে দেখতে এত সুন্দর লাগছিল যেরকম বৈকুণ্ঠ থেকে মা লক্ষ্মী এসে গেছে কিন্তু শেষে দেখা গেল ও রাক্ষসী আর গোপাল কে নিয়ে পালিয়ে গিয়েছিল যে কোনো ভাবে তিনি একটা খবর কে পড়ে গেল অথবা তো খবর কে নিয়েছিল গোপাল মারা গেল এখানে দর্শন হবে না নন্দ বাবা মানা করছে হরে কৃষ্ণ নন্দ বাবা তিনি মানা করছে নন্দ বাবা এখন শ্রী ঠাকুর চিন্তা করছে এরা কেউ জানে না যে গোপাল কে ये गोपाल के लज्जा ब्रह्म महेंद्र रुद्र करुणई दिव्य सुनई वेदई सांग क्रम उपनिषदी गायत्री जन सांग अकुल जात चरण कमल पावक ने बड़ोद ऋषि मुनि राजा तपस्या करे जात चरण कमल में ब्रह्मा जी जात चरण कमल में प्राप्त करते कालिना एने तो जने जद्यपि समाप्ति को विधिर की पश्य की नजर और नकाम कर रही है पर भगवान के चरण के छटा के ब्रह्मा पर जैसे जाप करने छटा के नी दर्शन करते बार नाचने वाले के लिए तिनी वाले नाम वाले गोविंद तिनी वाले गोविंद वरिताई गौर प्रेमानंदे কিছুতেই কান্নাকাটি আর বন্ধ হয় না একটি গোপী বলে মা
কোন জাদু করা করছে ও বলছে গোপাল কে দর্শন না দিলে আমি যাবই না তখন মা দশরথ কি করছে সেখানে ফোঁটা ফোঁটা কাজল লাগিয়ে দিয়েছে মাথার মধ্যে দেখতে পাচ্ছ ফোঁটা কাজল ফোঁটা দিয়ে দিয়েছে যাতে নজর না লাগে কালা কাপড়কে ঢেকে দিয়েছে বলে বাবা তু বহু ঠিক গোপাল কে দর্শন করতে না গোপাল কে দর্শন কর एक बार केवल कापड़ का खुले जब हम सीर के दर्शन देंगे ना गोपाल के फर्क में कान्ना कहते कर चलो एक तो गोपाल को जोर जोर हंसता है आज सीर कापड़ के लिए हंस लेते एक तो सीर कापड़ के लिए कान्ना कहते कर चलो बच्चे मार दर्शन को भी घुसते कर चाहिए ये साधना की पूजा एक बार जब गोपाल को कान्ना कहते कर चलो किंतु एक देखते ही गोपाल के हंसता ভুবনেশ্বরে গিয়ে দেখলে প্রথমে জগন্নাথের ভোগ
वही प्रसाद का सी ठाकुरा चाहिए हैं तने सिद्ध का चाहिए वही सी जब हम प्रसाद पाए तो कोई प्रसाद को सवाई को हम जैसे बात कर हैं इतने जेरे को हनुमान मन के तो जेरे को हनुमान केवल को की कर लाठी के ना हनुमान पूरे मते हुआ वे हनुमान का कि हनुमान की पहले के द्वारा बतावा नहीं बोलते थे लेना जब पर जब तक प्रभु नाम के लिए भोग डाला के वही प्रसाद के लिए आपका चांद की कामना करना जब तो कि जो हनुमान के लिए हनुमान प्रभाव के लिए ग्रहण करो था ऐसे का सीखा जिसे कौन वस्तु कौन सेवा देने के सीखे नहीं प्रत्यक्ष जगह गोविंद के बाप भगवान के नाम के बाप भगवान के नारायण के सीखे वही प्रसाद प्रभु जब तो तेरा से जब जीवे पूरा ग्रहण करे ना तुम्हारे ऊपर प्रसन्न हो तुम्हारे ऊपर नीन प्रसन्न हो गई प्रेमिकाई गौर प्रेमंते वही पास का फेरा है एक बार मां जसोदा जी ने खूब प्रसन्न हो गए थे पर हमारे गोपाल सरी के ना गोपाल सरी ने सब किए थे गोपाल आज के पास किए थे पर आज के गाड़ी में आने की गर्व उत्सव गर्व पाए थे तो कभी भी समस्त को भी देखे थे देखे थे देखे कोई आकर्षण के परिस्कार कर आज जब तो तू नहीं गंभीर थी लो तिनी कोई एक ही गोल गाड़ी पर लेके दिए थे आज गोपाल के स्नान करिए और नीचे गोपाल के सुई दिए के ना पहले भंसाव प्रजा को भी आश्रे एक आने नाचा नाच कीर्तन कर ले गोपाल के जिन भूमिका बैठे जाए आने पर गोपाल के लिए कौन सा सवाई दे आज सवाई बसे से कहने सुंदर कीर्तन कर चे बड़े जीवन से
এখানে গোপাল চিন্তা করছে আমিও একটু মিলে নিজের কীর্তনের আনন্দ নেই, কিন্তু আজকে তো গোপাল দেবী, আজকে গোপাল দেবী কেবল পাশ ফেরিয়েছে, এখানে তিন মাসের গোপাল, এখানে তিনি হামার করে চিন্তা শিখে যায়, কিন্তু দেখবে ছেলের মায়েরা কখনো ছেলেকে বলেনি যদি ছেলেদের কান্না কাটি করে, এই জন্য ছেলেদের সব হল পালানা রোজনা বলা বালকদের সব হল রোজন। কৃষ্ণ চিন্তা করল যদি একটু আমি কান্না কাটি করি না হতে পারে মা যশোবতী আমাকে কোলে উঠে নিয়ে যাবে, এখানে কৃষ্ণ জোর জোর করে কান্না কাটি করতে আরম্ভ করেছে, কিন্তু মা যশোবতী জানে তাকে কি দিতে হবে কার কাছে কিছু দিতে হবে, তিনি নেওয়া ধরার মধ্যে তিনি ব্যস্ত আছেন, আর গোপাল কাঁদতে কাঁদতে তো থেকে গিয়েছেন, কিন্তু মা যশোবতী কিছু দেখেনি গোপালকে উঠিয়ে দিয়ে যাননি। কৃষ্ণ চিন্তা করল আমি তো একটু কান্নাকাটি করলাম কিন্তু মা যশোবতী কিছুতেই আমাকে নিয়ে যাচ্ছে, আমি আর কি করবো। এখানে কৃষ্ণের ইচ্ছা শক্তি যোগ মায়া তিনি কংসকে তিনি প্রেরণা করছেন, কংস একটি রাক্ষস ছিল যার নাম ছিল শকটাসুর, তিনি পূর্বজন্মে হিরণ্যাক্ষের ছেলে উৎকট ছিল, একদিন উনি একটি গিরির আশ্রমে প্রবেশ করে সমস্ত গাছ পাহাড়ের তিনি নষ্ট করতেন, এখানে তিনি প্রভৃত হয়ে অভিশাপ দিয়েছেন, বলে তোমার শরীরের প্রতি এত অভিমান আমি তোমাকে অভিশাপ দিচ্ছি তোমার শরীরই থাকবে না, আর তিনি দেখেন ধীরে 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 শরীরটা না অন্তরটা কমে যাচ্ছে, যত অভিমান সব শেষ হয়ে গেছে, রীতি চরণে পড়ে গেছে, বলে অপরাধ হয়ে গেছে ক্ষমা করুন আমার উদ্ধার কি করে হবে, বলে যখন গোবিন্দ তিনি গোকুলদের জন্ম দিবে ওনার চরণ স্পর্শ তোমার মুক্তি হবে, এখন ওই ডাক্তার থেকে এসে গেছে, বলে গোপাল কোথায় দেখেন ওই একটি গরু গাছের নিচে গোপাল উঠে আছে, আর ও তো শরীরে ছিল না, ও এবার ওই সফট গাছের মধ্যে দিন কি হয়েছে তার মধ্যে দিন সবার হয়ে গিয়েছে, বলে ধীরে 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 দেওয়াতে দেওয়াতে গোপাল নাম হয়ে গেল, এখন গোপাল কি করছে তিনি নিজের চরণে তাকে ধীরে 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 চালাতে চালাতে এইরকম তিনি মেরেছে, আর ওই গরু গাছটা পাল্টিয়েছে আর ওই রাক্ষসে কি মারা গিয়েছে, যত ধূম ছিল সব চালিয়ে গেছে, এখানে সমস্ত গোপীরা দৌড়িয়ে দৌড়িয়ে এসেছে, বলে কি করে কোন গাছটা পাল্টি ছিল, এখানে ছোট ছোট বাচ্চারা দেখেছিল ওরা বলল মা মা আমরা ধরব কি করে কোন গাছটি পাল্টি রেখে বলে কি করে বলে গোপালের যাত্রা করেছে, কিন্তু মার বিশ্বাস হল না, কেননা আজকে তো গোপাল তিনি তিনি কি করছেন তিনি পাঁচ ফেরিয়েছে আর গোপাল তো তিন মাসের তিনি কি করে গরু গাছটাকে পাল্টি দিয়েছে, ওনার বিশ্বাস এটা বলো না, হ্যাঁ এখানে ভগবান কি শিক্ষা দিচ্ছেন, তাহলে ভগবানের চরণের প্রতি কি শক্তি আছে তিনি দেখালেন, আর যখন কৃষ্ণ ছয় দিনের ছিলেন তিনি পুত্রকে পেয়েছেন সেখানে কি শিক্ষা দিলেন, কৃষ্ণের ভোটের মধ্যে যদি বাড়িতে তোমাদের কোনো উৎসব লাগে যখন ছেলেদের জন্মতিথি
যত লোকদের ডাকব বাড়িতে কত হ্যাঁ মুরগাকে মেরে ফেলব কত ছাগলকে মেরে আর কত বোতল মানে কত সেখানে মাংস নিয়ে আসব মদ নিয়ে এসে কি করব যত বন্ধু বান্ধবদের খাওয়া এটাই তো করে এটাই তো করে যত উল্টা পুল্টা লোকদের বাড়িতে ডাকব যারা মদ খায় যারা মাংস খায় ওদের তো বাড়িতে ডাকবো ওদের জন্য খুব রান্না বান্না করবো কিন্তু ভবিষ্যতে জন্য কি করবো ও বলতে জেনে সেরে নিজেই দুবার শাড়িটা পাল্টাছে দিনে দুবার শাড়ি পাল্টাই কিন্তু ববিদের জন্য কিছু করি না ওই 10 থেকে 15 দিন থেকে ববিতে একটা কাপড় রয়েছে বসে আছে তাকে স্বীকার করি না তার কাপড় পাল্টাছে না আর নিজে কি করছি দিনে দুবার তিনবার নতুন শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে দুনিয়াকে দেখা দেখ আমার বাড়িতে কত ভালো ভালো শাড়ি আছে বুঝলাম তো এই যে ঠাকুর বলে যদি আমার জন্য না কর দুনিয়াতে এই ভূত দেখতে দেখে কিছু করে না আমি কি করবো ওই রকম পাহাড়ের ছোট মারবো না তোমার ঘরে সত্যানাশ করবে হ্যাঁ ঘরে সব সত্যানাশ করবে এই যে এখানে ভগবান শিক্ষা দিচ্ছে কি শিক্ষা দিচ্ছে বাড়িতে যখন উন্নত হবে প্রথমে অন্যদের দেখবো না প্রথমে তাদের দেখবো দেখবো গোপালের জন্য কিছু আছে কার জন্য আছে কিনা আরে বলো জোর করে আর জোর করে বলো বাড়িতে গোপালের জন্য ভোগের জন্য কিছু আছে কিনা নিজের ছেলের যখন যত্ন দিতে হয় দেখবে ছেলের যত কাপড়ের সুন্দর কাপড় থাকে না কত লোক সুন্দর সুন্দর কাপড় দিচ্ছে দিচ্ছে না কিনা কিন্তু গোপাল যেরকম সেরকম একটা কাপড় পরে যে সব কিছু দিয়েছে তার জন্যে আমরা কিছুই করি না এই জগতে ভূতের জন্যে সব কিছু করেছে এই জন্য এখানে শিক্ষা দিচ্ছে না প্রথমে গভীরদের জন্য করবে তার জন্য করবে আপনারা মহাভারত দেখে থাকবে এক সময় ভগবান তিনি শিক্ষা দিচ্ছেন একদিন গভীরদের এই আঙুলটা কেটে দিয়েছে যেন কেটে দিয়েছে দ্রৌপদী কি করছে সঙ্গে সঙ্গে তিনি নিজের শাড়িটাকে ফেলে দিয়েছে ওই শাড়িটাকে ফেলে না ওই গভীরের আঙুলের মধ্যে তিনি ব্যান্ডেজি করে দিয়েছে এখন গভীর চিন্তা করছে আমি এর ঋণী থেকে কি করে মুক্তি হব এর ঋণী থেকে কি করে আমি মুক্তি পাবো আপনার মা বাপ দেখেছেন যখন দ্রৌপদী বস্ত্র হরণ হয় দ্রৌপদী কয়েকে পাঠিয়েছিল আরে বলো দ্রৌপদী কয়েকে পাঠিয়েছিল কয়টা ছিল সর্বশ্রেষ্ঠ গান্ধীধারী অর্জুন সর্বশ্রেষ্ঠ গদাধারী ভীম সর্বশ্রেষ্ঠ তলোয়ার যুদ্ধেতে যুধিষ্ঠির মহারাজ ভালা যুদ্ধেতে আর নকুল সাহায্যের তলোয়ার যুদ্ধেতে তাদের মধ্যে জগতে এগুলো বলবান কেউ ছিল না দেখেছেন মহাভারত কিন্তু যখন দ্রৌপদী বস্ত্র হরণ হয় ওর কেউ কাজে এসেছে আরে বলো ওর কেউ কাজে এসেছে কি কেউ এসেছে আর তোমাদের একটা পতি আছে ও কি কাজে আসবে যেখানে দ্রৌপদী যেখানে পাঁচটা পতি কোনো কাজে এল না আর তোমাদের আমাদের কয়েকটা পতি আছে এক একটা না তাহলে ওরা কোনো কাজে আসবে কোন কাজে আসবে না ওর কাজে ওকে কাজে এসেছে বলো দেখি আরে জোর করে বলো পিছে পায়রা না কথা শুনে না শুধু এদিকে ওদিক টাকা আছে শেষে কে কাজে এলো গোবিন্দে গোবিন্দেই কাজ এলো কারণ শিক্ষা দিচ্ছে গোবিন্দ ছাড়া তোমার জীবনে কেউ কাজে আসবে না যখন দ্রৌপদী পাঁচটা প্রতি কোনো কাজ এল না তোমার একটা প্রতি কি কাজে আসবে বলে কাজে কে আসবে গোবিন্দ আসবে এখানে কি করবে প্রথমে গোবিন্দের জন্য করো তাকে ভোগ লাগাও তার সেবা করো এখানে শাস্ত্র বলছে ভগবান দ্রৌপদী কি করল এই আঙ্গুলের মধ্যে কাপড়টা ফেড়ে ব্যান্ডেজ করে দিয়েছে আর যখন সুশাসন বস্ত্র ধারণ করে দেখেছেন না কাপড় পাহাড়ের মতো হয়ে যাচ্ছে কাপড় পাহাড়ের মতো হয়ে যাচ্ছে 10,000 হাতির
কিন্তু 10 বছর সারি আর সেল হয় না দুনিয়া দেখছে সারি দিয়ে কোন একটা নারী তৈরি না নারী দিয়ে একটা সারি তৈরি হয়েছে এই জন্য আমাদের শাস্ত্র বলছে যদি শাস্ত্র বলছে যদি কেউ গোবিন্দকে কোনো কাপড় দিয়েছে কি দিয়েছে গোবিন্দকে যদি কোনো কাপড় দিয়েছে বলে ওই কাপড়ের মধ্যে যতটা সুখ আছে না যতটা ওর মধ্যে সুখ আছে তত কল্পতার বৈকুণ্ঠ বাস আছে তত কল্পতার বৈকুণ্ঠ বাস আছে কিন্তু জগতে জগতে তুমি যত যাত্রা করো না কেন কিন্তু কেউ কিছুই শেষে দেবে না কিছুই পাবে না সংসার থেকে সব তারিয়ে যাবে এই যে যদি কিছু করতে হয় না গোবিন্দের জন্য করো তাকে ভালোবেসে খাও সুদামার নাম শুনেছেন না সুদা সুদামার নাম শুনেছে যখন গোবিন্দের কাছে গিয়েছিল ও দু কোটি কাপড় কিনা দিয়ে গিয়েছে ঠাকুর যদি এক কোটি দিয়েছে ঠাকুর দ্বিতীয় কোটি দিয়েছে যখন তিনি তৃতীয় কোটি পেতে গিয়েছে রুক্মিণী কাকি কি করছে হাত ধরছে বলে না আর কাকে তুই দুই কোটি কিনা দিয়েছ সুদামা বাড়িতে ত্রিভুবনের কাছে সম্পত্তি পৌঁছে যদি তুমি তৃতীয় কোটি খাও আমি যে লক্ষ্মী ওর বাড়িতে দাসী হয়ে যাব আর সুদামা যখন বাড়িতে আসে কি দেবে সোনার মেটালা সোনার মহল সেখান থেকে হ্যাঁ এই জন্যে রোজ কি করবেন তাকে খাওয়ান তাকে সাজাবেন এটা উদাহরণ দিয়ে দিয়েছে যেরকম মন দিয়ে বুঝে এটা যেরকম নিজের শরীরটাকে ভালোভাবে সাজি করে সুন্দর অলঙ্কার করে নিজের শরীরটাকে ভালো করে সাজা সাথে দর্পণের সামনে আয়নার সামনে দাঁড়িয়ে যা দেখবে এই শরীরটাকে যেরকম সাজিয়েছে না ওর যে ছায়াটা ও নিজে থেকে সেজে যায় সেজে যায় কি না ছায়াটাকে সাজাতে হয় সাজাতে হয় না নিজের শরীরটাকে সাজাও ছায়াটা নিজে থেকে সেজে যাবে অর্থ কি মূল হলো গোবিন্দ দেখবেন যার বাড়িতে গোবিন্দের যত ভালো সেবা হয় গোপালের যে যত ভালো সেবা করে না দেখবেন তার বাড়িতে তত শান্তি সুখা তত শান্তি সুখা হবে আর যাদের বাড়িতে গোবিন্দের সেবা হয় না নিজে খাব নিজে করব নিজে সাজব তাদের বাড়িতে যত টাকা পয়সা আসবে না কেন বাড়িতে শান্তি পাবে না বলে কেন পয়সা হলো লাকি পয়সা হলো লাকি লাকি কার লাকি হলো নারায়ণের গোপালের হলো লাকি যদি তার সেবা না লাগে না বাড়িতে কিছুতেই লাকি শান্তি সে থাকতে দিবে না ওই বৌমা বৌমা মিলে লড়াই করে দিবে ছেলে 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 লড়াই হয়ে যাবে সব টাকা পয়সা সব নষ্ট হয়ে যাবে কেন বাড়িতে লক্ষ্মী তোমার সন্তুষ্ট হবে এই জন্য গোবিন্দের সেবায় লাগালে তবে লক্ষ্মী সন্তুষ্ট হবে এই জন্য এখানে কৃষ্ণ শিক্ষা দিচ্ছে জগতের সর্বশ্রেষ্ঠ সম্পত্তি হলাম আমি কিন্তু আমাকে ছেড়ে দিয়ে মা কি করছে আমাকে তো শুয়ে দিয়েছে গরু গাড়ি দিচ্ছে গরু গাড়ি দিচ্ছে আর এখানে উৎসব হচ্ছে এই জন্য গোপাল কি করলে ওই পায়ের মধ্যে লাঠি মারে না সব জিনিসগুলো তিনি ছাড়া করে দিয়েছে এখানে কৃষ্ণ শিক্ষা দিচ্ছে যদি আমাকে ছেড়ে দিয়ে তুমি কিছু করে না এরকম আমি মারব না সব ঘরে সত্যানাশ করতে বসে হবে সব সত্যানাশ করতে হবে যদি যা কিছু করব প্রথমে গোবিন্দের ছেড়ে করবো তার জন্য কিছু খাবার আছে কিনা তার জন্য কাপড় আছে কিনা বুঝতে পারছো তো বলে দেখি তোমার নিজের শাড়ি পয়সা আছে গোপালের ড্রেস বাড়িতে করে আসবো যারা বাড়িতে আছে নিজের শাড়ি পয়সা নিজের শাড়ি আছে আর দেখবেন গোপালকে কতটা কাপড় আছে আজকে কিনে দেখবে গোপাল নিজের তিন চারটা বাচ্চা আছে আর নিজের শাড়ি দেখবেন কত আছে পুরো আলমারি ভরা আছে পুরো আলমারি ভরা আছে যে দিয়েছে না তার জন্য কিছু করি তার জন্য কিছু করি না হ্যাঁ আর নিজের শরীরকে সাজাবার মানে যদি পতি এসছে পতিকে বলছে আজকে ভালো শাড়ি আমাকে দিয়ে দিতে হবে ভালো শাড়ি আমাকে দিতে হবে যদি পতি বলে আমাকে শাড়ি আসে আমার সময় নেই বলে
টাকা দিলে আমি নিজে নিয়ে নিলাম, আমি নিজে নিয়ে আসবো, তোমার কাজ করবে না। কিন্তু গোপাল এই জন্য প্রথমে গোপাল ঠিক আছে, এ বাবা নিজে নাম একবার হাত তুলে বলো, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বেকার জিনিস এগুলো করবে না, আর সময় ধরে কাম
काज तो करो अर्थ में एक भगवान ने नाम भजन के लिए तो बेकार दिन से छेड़ दाओ एक हम एक दिन की हो छे कोई दुई भी भाई निमंत्रण से किए छे जब हम निमंत्रण से किए छे जे भाई का ठाकुर ने पूजो सेवा करे ना कोई का सोना का मोहर दिए छे की दिए छे अरे बोलो जोर कर की दिए छे सोना का मोहर दिए छे तखन जे भजन करे ना अपने देखले तुम तो एक तो कृष्ण कृष्ण राम राम कर तू की बनी देखो हम एक सोना का मोहर दिए छे बोले कर ठीक था जब हम एक तू आगे किए छे ना ए जे गोविंद रे भजन करतो वर पायरे मध्ये एकटा लोहार काटा पड़ी गई आ रक्तो कोई तार मोहर छे तखन के सुजो कोई एक बार देखले तुम सारा के गोविंद गोविंद कृष्ण कृष्ण कर की पहले भाई पायरे मध्ये काटा पड़ी गई रक्त भरियो छे अरे आमी गोविंद रे भजन करला ना की दिए छे सोना मोहर किए छे ऐसे में तुम्हारे को अपने तेरे बोल से जो बेकार चीज के नो वही गोविंद गोविंद कृष्ण कृष्ण कारा भी और कुछ नहीं पड़ी ना कौन काज कर तो मारने एकन वो तो दुखी हुई है छे देखो सती सती एकन वो दुखी हुई है छे एकन ठाकुर के ठाकुर ठाकुर सारा दिन आज तुम्हारा पूजे पर सेवा करी आज तुम्हें सबाए सामने आमा के एक रकम भाव अपमान कर छो जबन एक तो बोले थे ना तबन आकाश से के आकाश पानी हो छे बोले दे तुम्हें एकटा मन करवे ना जरा भजन करे सारे तू को कर पाए जरा भजन करना को आनंद करे ना देखो तुम्हारे जीवन जीवन सुना एक जे सोनार मोहर पेलो आगे जन्म इसको दान पुण्य करे छिलो आजी के और राजा हुआ ले छिलो किंतु आहार आहार भक्त रे निंदा करे निंदा करा दरम जतो पुण्य तो हम सब शेष कर दी एक दिन सस्ते एक दिन सोनार मोहर दी ताकि वंचित कर दिए थी तुम्हारे कथा में तुम्हें आगे जन्म का वर्ण कर सो आज के दिन तुम्हें राज दरबार दे तुम्हारे गला में फांसी झुला दी लो किंतु तुम्हें जो हमारे भजन कर पूज्य कर एक दिन आदि तुम्हारे जत्तु दुख कष्ट के लिए छिलो आदि सब दुख कष्ट को दूर कर दिए थी आज सस्ते की कर छी पायर मते एकटा लोहार कांटा ढुके तुम्हारे छेड़ दिए छी पायर कांटा ढुके तुम्हारे छेड़ दिए छी आज के तुम्हारे की सजा छिलो मृत्यु सजा छिलो तुम्ही राज दरबार दिनी तुम्ही आज के फांसी झुला छिलो कि तुम्हारे हम छेड़ दिए छी एजने ये मन करके ना जे जरा भजन करे तरह दुख पाए और जरा भजन ना करे तरह आनंद करे एक मन करके ना बुझते बस एक तो अंतिम के उदाहरण दीजिए आपका तरह का प्रश्न कर बोलते हैं कि प्रश्न उत्तर दीजिए देखिए जब हमने एक धाम जाकर जमीन पे धाम चासा है ना काम चासा है और आप की पर एक ड्राम रखे ड्राम रखे और नीचे एक छिद्र था कि जब से तुमको दरकार है वो कंटे पैर करे वो कंटे का आटा बनिए खाए जेरे काम यही बरसात जब हम काम चास करे छे कि तू एक दाना गलो में थोड़ा छोटा छोटा हो जाए कोई टा ऊपर से के डेले दिए छे जब हम द्वितीय बरसात चास हो गए छे तुम्हारे प्रश्न कर बोलते हैं कि उत्तर दीते बाहर जब हम द्वितीय बरसात चास हो गए छे कोई गांव पर दाना गलो खूब बड़ बड़ हो जाए कोई टा द्वितीय बरसात ऊपर से के दिए दिए छे नीचे तक के जेका छिद्र आछे जे जे छिद्र दिए का बेर करे जब हम बेर करे तो प्रथम छोटा टा आसे ना प्रथम बड़ा आसे बोलो के बोल के हाथ ले लो के आसे अरे बोलो तुम्हार कथा सुन के ना बोले सुधु ये दिन को दिया सारी के बड़ी आसे चल रही था प्रथम कौन टा आसे कौन दाना प्रथम बेर बेर अरे देखो देखो ये जदि ये जिनिसटा बुझते पारे ना जीवने जदि कोनो दुख कष्ट आसे तखन सुखी हबे ना देखो भगवान ऊपर दोषारोप करि दे आमी एक तो भजन करलाम एक तो पूजा करलाम ठाकुर आमार संगे ए करलो ठाकुर आमा के ए बुझ दिलो एटा मन भालो रे बुझे एटा एतने प्रथम बार सति दी छोटा दाना दिए छे द्वितीय बार से बड़ा दाना दिए छे जब नीचे तक बेर करिए प्रथम कोन टा आसे क्या ना बढ़ता ना आसमान ना बढ़ते बढ़ता बढ़ता जो ऊपर दिल दीजिए हाँ एक निष्ठा पूछो एक निष्ठा माता है बुला जब हम आदि भजन कर ची भक्ति कर ची
যখন আমি ভজন করছি এখন দেখা যাচ্ছে তুমি ভজন করছো তিলক লাগিয়েছ গলায় মালা হরিনাম করছো কিন্তু আগের জন্মে কি করছো কে জানে আগের জন্মে কি করে সেসব কে জানে ওইটা এই যে ওই যে ফেলেছে উপর থেকে আগে ছোটটা ফেলেছে বড়টা আসবে যখন ছোটটা শেষ হয়ে যাবে তখন বড়টাও আসবে ছোটটা শেষ হলে বড়টা আসবে মানে কি এখন যে ভজন করছে ভক্তি করছে কেউ ভালো পাবে কিন্তু আগে যেটা করছে সেটা তো ভোগে নাও সেটা তো ভোগে নাও এই জন্য ব্রহ্মা তিনি কি বলছেন জানেন তো বলে তত্ত্ব বাবা তুমি সমান ভুজামি এবা মৃতম বিপাক ব্রহ্মা এখানে বলছে জীবনে যেটা আসে না অন্য উপরে কখনো দোষারোপ করবে না ওর জন্য এইটা হলো ওর জন্য এইটা হলো বলে তার জন্য কিছু হয়নি তুমি যেরকম বীজ লাগাবে না ওই রকমই গাছ হবে যদি আমে আঠি যদি লাগিয়ে থাকে সেখানে কোন গাছ হবে বলো দেখি আরে বলো কোন গাছ হবে আম গাছ আর যদি সফেদার যদি বীজ লাগিয়ে থাকে কি হবে সফেদার হবে আর যদি পেঁপের বীজ লাগিয়ে থাকে তাহলে কি গাছ হবে আর যদি নিমের গাছ লাগিয়ে থাকে আর যদি করলার বীজ লাগিয়ে থাকে এইটাই বুঝো যেরকম করণি সেরকম ভোগনি এই জন্য আমি আগে যেরকম কর্ম করেছি এই জন্য কার উপরে দোষ লাগাতে নি ব্রহ্মা বলছে যদি জীবনে কেউ শান্তি পেতে চায় জীবনে যদি ভগবানকে পেতে চায় কি করতে হবে ব্রহ্মা বলছে যেটা জীবনে আসছে না নিজের কর্ম ফল মনে করে হাসতে হাসতে ভোগ করে না ভোগ করে না কার উপরে কোনো দোষ দিবে না কার উপরে দোষ লাগবে না তাহলে আমি যেরকম কর্ম করেছি কর্মের ফল আমি ভোগ করছি হাসতে হাসতে সেটা ভোগ করে নাও আর কি করো যদি তোমার ইচ্ছা থাকে আমি যে এত দুঃখ কষ্ট ভোগ করছি কি করে এই জলদি জলদি কি করে সুখ কষ্টটা শেষ হবে এই থেকে সব থেকে সরল উপায় হলো ভগবানের নাম এই যে রূপ গোস্বামী বলছে রূপ গোস্বামী নামান্তরিত বলছে যে জ্ঞানী যারা ব্রহ্মের উপাসনা করে যত বড় জ্ঞান সাধনা করুক না কেন কিন্তু নিজের কর্ম ফলকে তাকে ভোগ করতে হবে যত বড় জ্ঞানী কেন না হোক কর্ম ফল তাকে ছাড়বে না কিন্তু তিনি বলছেন কিন্তু যারা গোবিন্দের নাম করে ভজন করে যদি তাড়াতাড়ি পাপ থেকে মুক্তি পেতে চান এই গোবিন্দের নামের দ্বারা যত পাপ তোমার কষ্ট হবে আর কোনো উপায় নেই এই জন্য আগে আপনারা বজরঙ্গীর নাম শুনেছেন শুনেছেন কি না কত বড় পাপি ছিল ছোট ছেলের নাম নারায়ণ রেখে ছিল ওই নারায়ণ নাম নিতে নিতে শেষে কি করে জন্মদিনের থেকে ছেলেকে নারায়ণ রেখেছে তার কথা ভাব শেষ ছেলে ভগবানকে ডাকেনি নিজের ছেলেকে নারায়ণ রেখে সব পাপ নষ্ট বাল্মীকি তিনি খালি কি ছিল দশ রত্না করেছিল ব্রাহ্মণ করে এত পেরেছে না তাদের কহিতাতে পুরা ভরে দিয়েছে এত বড় দুষ্ট ছিল যখন নারদ বললে বলো বলো রাম বলো আরে বলো হে ভগবান তোমাকে মুক্তি রাম বলেছি না বলো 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 কিন্তু ওর মুখ থেকে রাম না বেরোলে না কেন পাপি ছিল দেখবেন অনেক লোক আছে সারা দিন বসে এদিক রাজ্যে রাজ্যে কথা বলে খারাপ খারাপ কথা বলে যদি বলা হয় একটু কবিদের নাম তোমার সময় বোঝা সময় উঠায় মানে এত পাপ করে এসছে না এই যে আবল তাবল পচাল পাইতে পারো তাহার ভিতরে কখনো তুমি গোবিন্দ বলিতে না যদি বলে গোবিন্দের নাম যদি গ্রহণ করে কি মনে করতে হবে আগের জন্মে সমস্ত পাপ পুণ্য কর্ম করে এসেছে আগের জন্মে সমস্ত তীর্থাটন করে এসেছে সমস্ত যজ্ঞ করে এসেছে সমস্ত দান পুণ্য করে এসেছে সমস্ত প্রকার তিনি তিনি পুণ্য করে এসেছেন তবে এই জীবনে গোবিন্দের নাম শুরু হয়েছে বুঝতে পারছেন তো কালকে আমি বললাম না রাজার চারটি রানী ছিল কালকে কথায় কার কার ছিল কথায় কার সব বুঝতে পেরেছ কোন রানী সঙ্গে গেল আরে বলো কোন রানী সঙ্গে গেল শেষে
রায়টা কে ছিল এই বলনা প্রথম রায়টা কে ছিল সরিটা ছিল মানে রাজাটাকে সবচেয়ে বেশি ভালোবাসতো ওই সরিটা ছিল যখন জিজ্ঞাসা করলো সরিটা কি জানি বলে জানো না জিতে রায় কে ছিল বলে জিতে রায় কে ছিল টাকা পয়সা ছিল যাকে দুনিয়াকে দেখালো যখন ওকে বললো সঙ্গে যাবি বলে যাবো কি দেখছি তুমি কখন মরবে অন্য জন্য আমি বিয়ে করবো মানে কি যে টাকা পয়সাকে সংগ্রহ করছি শরীরে ছাড়লে পরে সঙ্গে সঙ্গে অন্য নামে ট্রান্সফার হয়ে যাবে বলে যার কাছে যাবে ও ভোগ করবে এই জন্য বলছে অন্য সঙ্গে আমি বিয়ে করবো তৃতীয় রানী কে ছিল আরে বলো আর যে ভালোভাবে কথা বলতো যার ভালোভাবে কথা শুনে খুশি হতো ওটা কে বলে স্ত্রী স্ত্রী কে বলে সঙ্গে যাবি বলে যাবো কি দরজা পর যদি যাবো ওর আগে তোমার সঙ্গে যাবে না পরিবার বাবু জিজ্ঞাসা করলো বলে যাবে বলে কেন শ্মশান করে যাবো ওইখানে কোমরতে ঘি ভরে পুড়িয়ে টাকা কাটতে কাটতে চলে আসবো আর বলে চতুর্থ রানী কে ছিল চতুর্থ রানী কে ছিল রাজা রাখে জীবনে সব থেকে বেশি নেগলেটে করে লিখেছিল বেকার কোনো কাজের নয় কে ছিল ওইটা বলে ঠাকুরের নাম ছিল যখন ওকে জিজ্ঞাসা করলো সঙ্গে যাবি তুমি তোমার সঙ্গে সঙ্গে যাও সুখে সুখী থাকবো দুঃখে দুঃখী থাকবো ওই শেষে দেখতে সেটা রাজি হলো আর কেউ গেল না ওই চতুর্থ রাজটা কে বলে ভগবানের ভক্তি ভগবানের ভজন এইটাই অন্তিম সময় আমাদের কাজে এইটাই আসবে বুঝতে পারছেন তো দেখি তো হাত গুলো দেখি কারা কারা বুঝতে পেরেছে হাত গুলো সত্যি সত্যি কথা নেই কে বুঝতে পারছে যে হাত গুলো বুঝতে পারে আর জোরে হাত গুলো কে কে বুঝতে পারছে সব বুঝতে পারছে না ভাই না খুব আমাদের পাঁচশো গায়ন করা খুব ভালো হলো তালি বাজান তো আপনাদের জন্য খুব ভালো হলো বুঝতে পেরেছি আর দেখো মন দিয়ে শুনো বুঝতে পেরেছি মানে বুঝতে পেরেছি মানে হলো আজ থেকে এইটা নিজের জীবনে আচরণের যেরকম আমি একজন বললাম বলে মা এক গ্লাস জল দিবেন কিন্তু তিনি আমাকে এক গ্লাস জল দিল না আমি বলে শুনেছেন কিনা বলে শুনেছি তো তুমি তো বললে এক গ্লাস জল দাও কিন্তু তিনি এক গ্লাস জল দিল না এটা শোনা শোনা না শোনা নয় আর বলে এটা শোনা হলো না শোনা শোনা হয়নি শুনলেও শোনা না বুঝতে পেরেছি মানে কি আজ থেকে হরিনাম দিয়ে হরিনাম করবো এইটাকে বলে বুঝা অথবা কি হলো এইখানে ঢুকিয়ে এইখানে বের করতে পারিলাম না এই সাধু বাবার বলার ছিল বলে দিয়েছি আমি নিজের কাজ করবো হ্যাঁ আমি নিজের কাজ করবো এই জন্য বুঝা মানে হলো আজ থেকে এই গোবিন্দের ভজনতে লেগে যাবো গোবিন্দের ভক্তিতে লেগে যাবো বুঝতে পারছেন তো এই জন্য আপনারা এক একটা মালা নিয়ে যাবে যদি সম্পূর্ণ কেউ নিরামিষ ভোজি হয় না তখন তুলসী মালা নিবে আর যদি বলে ধীরে ধীরে নিরামিষ হল কম সে কম হাতে কড়ি দিন তো হাতে তো কড়ি দিন মালাটা দিয়ে তো আরম্ভ করো এটা নিম মালা দিয়ে হরিনাম করো ওই নিম মালা দিয়ে যখন হরিনাম করবে তখন কি হবে ধীরে ধীরে হৃদয় থেকে ওই খারাপ জিনিস উপরে যেতে থাকবে হ্যাঁ আর যখন শুদ্ধ হয়ে যাবে তখন কি করবা তখন ওই তুলসী মালা নিয়ে গলায় প্রত্যেক দিল ধারণ করে দেবা ভজন করবে কালী কালে শুনেছিলাম না ওই নারদ যখন এলে ওই মা কি ভজন করিয়েছে যখন ভজন করিয়েছে তখন দেখলো ওর মাথায় তিল নেই গলার কাছে তুলসী পাতি নেই তখন কীর্তি কি করলে সমস্ত ভোগী করে ভজেছে বলে একটা অপারেশন করি হাতে আমি ভজন করলাম আমার ধর্ম কর্ম শেষ হয়ে গেছে দেখুন এটা বুঝুন যাদের গলায় তুলসী মালা নেই যাদের তিলক নেই ওই বাড়িতে যে ঠাকুর সেবা করছেন না ও ঠাকুর সেবা হচ্ছে না ঠাকুর সেবা হচ্ছে না ঠাকুর সেবা আগে কিছু চাই না কেননা এই শরীর কি হলো পরিশ্রম পায়খানা দ্বারা দেখো তাই মঞ্চ রাজ্যদেরকে অধর্ম করে যা শরীরের মধ্যে কিছু নেই পায়খানা পরিশ্রম ছাড়া এই শরীর দিয়ে গোবিন্দের সেবা হয় না এই যে কালকে শুনলেন না শ্রী ঠাকুর পার্বতীকে বলছেন যদি কেউ কৃষ্ণ মন্ত্র দীক্ষা না দিয়ে গলায় তুলসী মালা তিলক না লাগায় গেলে পশু ধ্বনি আপনা শ্রী পার্বতীকে বলছেন পার্বতী আগের জন্মে ও পশু হয়ে জন্ম নিল
पर पति तो लिखा दिलो ना आगे जब मैं की वही जन्म दिलो बोलो देगी अरे बोलो की वही जन्म नहीं दिलो कि हम लोग ना हाथी वही जन्म नहीं दिया ना आगे जन्म ना कुकुर है ना गाधा है सीता को बोल से यदि कृष्ण मंदिर विद्या नाम करना आगे जन्म में पशु जनी अपना सीता को बोल से हम ही बोल देना आगे जन्म में पशु वही जन्म नहीं है यदि पशु ना हो विचार दीक्षा मंत्र लिए गोविंद करेंगे ठीक है जे तभी जीवन में सामने लगा आवे बोले दिखाई गौर प्रेमानंदे हरि हरि
बोले प्रभु आज के हमारे बारी से तुम्हारे प्रसाद। महाप्रभु की बोले बोले सवारी बारी से हमें खरीदा बोले तार बारी से भोजन करे बोले जति के वो लक्ष्य पति है जति के वो लक्ष्य पति आई आज तक 5.5 वर्ष ला दी लक्ष्य पति को साधारण कथा थी लोना लक्ष्य पति कथा ना माने जति के वो एक लाख स्वर्ण मोहर जति कार बारी कर तो 1 लाख स्वर्ण मोहर जति कार बारी था कि भक्तरा बोलो प्रभु बारी से 1000 टका होने 1000 टका माने 1000 स्वर्ण मोहर बोले 1000 कथा छेड़े दी आमादरे बारी से तो 100 टका पर जल दी कि आमादरे बारी से अपनी भोजन करेंगे ना महाप्रभु के निकी बोले सब भक्त तेरे दिन बस गए थे बोले क्या ना प्रकृत लक्ष्यपति के बोले के बोले प्रत्येक दिन दिन 1 लाख ठाकुर नाम जप करे 1 लाख ठाकुर नाम जप कर दी बोले प्रकृत लक्ष्यपति एजने बीरा बोलछे ले रे कोई राम का प्यारा आवाज लगा गली गली राम नाम के हीरे बोली में निकला गली गली जिन जिनने यह मोती लूटे वो सब माला माल हुए और माया के जो बने पुजारी आखिरी वो कंगाल हुए मीरा एखाने की बोलछे बोले कारा गोविंद के भालोबासो हाथ तुले बेटी कारा गोविंद के भालोबासो केवल हाथ तुले ना गोविंद के भालोबासो ना कारा गोविंद के भालोबासे मीरा बोलछे जरा गोविंद के भालोबासे ना आमि की करछी ओई भगवान नाम रूपी जे हीरा मोती के आमि चारिदिके आमि छड़ा छी चारिदिके आमि पांची यदि कहीं सही गोविंद के भालोबासे की करो ए गोविंद रे नाम रूप ग्रहण करो जरा कई धने धनी होए जे जगत तारा की होए जे तारा जगत बड़ बड़ सब जमींदार हो गए जगत तारा बड़ बड़ जमींदार हो गए छे आज जरा केवल यही संसार में टाका पैसा लोगे जीवन सारा रोजगार करते लागे दिए छे हैं और गोविंद रे नाम के बिना संग्रह करते बारे नहीं सेसे दिन की होले सेसे दिन कांगाल हो गए छे यदि ये तकाओ এদিক থেকে তাকাবে না আমার দিকে তাকাও এই জন্য তারা শেষে কাঙ্গাল হয়ে গিয়েছে দেখো আমাদের গুরুদেব বলতে মন দিয়ে শুনে দিলে যদি কাকে বলো না একটু গোবিন্দের ভজন করো একটু গোবিন্দের ভজন করো হরিনাম করো লোকরা কি বলে ছেলেদের দিলে কি টাকা পয়সা কানে দিয়ে যায় ছেলেমেয়েদের কি টাকা পয়সা কানে দিয়ে যায় হ্যাঁ বলে আমাদের গুরুদেব কি বলবে জানিল বলে ছেলেদের জেনে বেশি টাকা পয়সা কামি যাবে না বলে কেন বলে ছেলে যদি উপযুক্ত হয় না ও টাকা পয়সা কামি দিবে আর যদি বালক যদি ও বদমাশি হয় যত টাকা পয়সা গুলো কামি দিয়ে গেছে না মদ দিয়ে মাদ দিয়ে জুয়া খেলে সারা জীবন জীবনকে নষ্ট করে দিবে তাদের ছেলে বেশি খারাপ হয়ে জানেন তো যার বাবা যত বেশি টাকা পয়সা কামি দিয়ে দিয়েছে বলো একটু হরিনাম করো সবাই বলতে হরিনাম হরিনাম সবাই বলতে এইখানে গুরুদেব বলছেন বেশি ছেলে জেনে টাকা পয়সা কামি দিয়ে যাবে না দেখবে যে যত বাবা যত টাকা পয়সা কামি দিয়ে গিয়েছে ওর ছেলে তত দুষ্ট বদমাশি তত জুয়াখোর তত মদ ঘর হয়ে ঘুরবে না এই যে আমাদের বড় গুরুদেব বলতে বলে তাদের জন্য বেশি টাকা পয়সা কামাবে না যদি ও ভালো হয় দিয়ে কামি দিবে হ্যাঁ গুরুদেব বলতেন জীবনে কি কামাবে হরিনাম এখানে মহাপ্রভু তিনি বললেন না আমার দিকে টাকা হয়ে দিকে ভালো করে টাকা হবে লক্ষ্যপতি কি করে হবে অমিতাভ বচ্চন বলতো না কোন মানে করোড়পতি মহাপ্রভু বলতেন কি হবে লক্ষ্যপতি ভালো করে দেখে নাও দেখো যেরকম এই মালা আছে আর একবার দেখে দিচ্ছি যে মালা আছে না এই অঙ্গুলটা আর মধ্যে লাগাতে নেই এটা হলো খারাপ অঙ্গুল আমরা বলি না দেখে নেব এই মাঝখানে অঙ্গুল উপরে রাখতে হয় রেখে যেরকম হরে কৃষ্ণ দেখো যখন একবার হরিনাম করবে না এখানে কত ভক্ত বসে আছে কত ভক্ত এখানে বসে আছে নাম তো একবার করবে কিন্তু একবার নাম নিলে 1000 নাম নেওয়ার ফল হবে কেন এখানে প্রায় 1000 ভক্ত বসে আছে বুঝতে পারছেন তো এই জন্য জোর জোর করে বলো জোর জোর করে বলবে ওর পাপ তো উপর থেকে উড়ি যাবে আর কার মাথায় কে বসবে যে করবে না সবাই পাপ কি ওর মাথায় বসে যাবে এই জন্য আমার সঙ্গে বলো সবাই বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে
আলাদা থাকবে, দুবার বলে দ্রুত, তিনবার বলে তৃপ্ত, যখন এখানে শেষ হয়ে যাবে এটাকে পার করতে নিয়ে এরকম ঘুরে দিতে হয়, কেন এটা হলো রাধা কৃষ্ণের স্বরূপ, পার করতে নিয়ে ঘুরে দিতে হয়। দেখুন যদি হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে, কত বার? ষোলবার হবে, একবার দিলে ষোলবার, 108টি আছে। যদি এটা এরকম ষোলো রাউন্ড যদি করে দেওয়া হয় হিসাব করলো 25,000, যদি কেউ 64 মালা করে না হয়ে গেলে 1,00,000। ভগবান নিজে বলছে আজকে তুমি 1,00,000 হরিনাম করে না, বলে কি করলে, বলে আজকে তোমার সামনে ব্যাংকতে 1,00,000 ফিক্স ডিপোজিট হলো। ভগবান নিজে বলছে 1,00,000 ফিক্স ডিপোজিট হলো, বলে ওর সুদ কত পাবো, ওর সুদ কত পাবো? বিরা বলছে দিন দিন বাড়াত সবাই, মানে আজ যদি 1,00,000 করছে না কালকে 1,25,000, আর 4 দিন পে সুদ আছে। এটা এত তাড়াতাড়ি পয়সাটা এত তাড়াতাড়ি বাড়ছে, বুঝলেন তো? আর ওইটা কেবল তোমার নামে কেবল ফিক্স ডিপোজিট হচ্ছে, যখন শরীরে ছাড়বে না দেখবেন গোলক বৃন্দাবন থেকে রথ আসবে, রথ নিতে আসবে। আর যারা এই হরিনাম করবে না, ভগবান তৃতীয় স্কন্ধে বলছে